এই তার তার দেখতে তো খুব সুন্দর। তুমি করতেছেন ক্যাপ্টেন? নাম কি গো তোমার? রফি। ওয়াও, নামটা তো সেই রকম সুন্দর। দেখতেই তো পুরো হালসা। বাড়ি কোথায়? বাড়ি এই পাশে। ওই যে কালকে ক্ষেতের মধ্যে কালকে কাজ করতেছিলাম, ওটা আমাদের ক্ষেতে আমরা কাজ করি। তোমার মতন এত সুন্দর স্মার্ট ছেলেকে ক্ষেতে কাম করে কি মানায়? আমাদের খেত আমরা কাজ করে খাই, আমরা তো গ্রামাঞ্চলের মানুষ, আমাদের কাজ কাজ করে না দেখেন এসব কথা বলতে আমার ভালো লাগতেছে না, আমার যেতে দেন কাজ করবো। আরে দাঁড়াও না, চাইতে বলছি এরকম করছো কেন? আমাদের কথা ছাড়া তুমি ছাড়া গাছে একটা পাতাও না, ঠিক আছে? বাহ, আসো বুকে আসো। সত্যি আমি ওকে পেলে আমার ভালোবাসার কথা ওকে আমি বলবো। বলে কি এই তুই এমন করিস কেন? আমার ভালোবাসা দেখে তোর হিংসা হচ্ছে? না সেটা হতে, তুই বড়দের সাথে সংসার করবি কিভাবে? আমি ওকে ঠিক করে নেব, ঠিক দেখবি আমার মতো করে নেব। তুই মানে পাগল হয়ে গেছিস। আরে আমি পাগল না, তুই পাগল। আমার তুই পাগল হয়ে গেছিস। যাচ্ছিলাম তো তাই তোমাকে দেখলাম তাই আসলাম। কেন কি হয়েছে, ছাড়ে যাব কেন? বলো কি বলবে। তোমাকে বলতে চাচ্ছি, আসলে কি জানো, সেদিন তোমার সাথে আমি যেগুলো কথা বলেছি না ওগুলো আমার মনের কথা ছিল না, কারণ আমার বান্ধবীটা দুষ্ট, তো সেজন্য একটু আমি দুষ্টমি করেছি, তুমি কিছু মনে করো না। হ্যাঁ আসলে ওদিন থেকেই আমি তোমাকে ভালোবেসেছি, আমাকে খুব ভালো লাগছে সেদিন দেখে আমাকে, মানে আমার বান্ধবীকে বোঝাচ্ছিলাম আমি, ও বুঝতেই চাইছে না। হ্যাঁ তারপরে আমি আর ওকে তেমন কিছুটা বলিনি, আমার মনে মনে রেখেছি যে আমি ওকে দেখলে আমার মনের কথাটা খুলে বলবো। না আপনি আমাকে খেতে খামারে কাজ করে ইয়ে মতো থাকি ইনসাইট করছেন, আপনাদের সাথে তো আমার ভালোবাসা হতে পারে না। না না সত্যি, তুমি বিশ্বাস করো আমার মন থেকে কথাগুলো আমি বলিনি, তোমাকে সত্যি আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি তখন প্রকাশ করতে পারিনি যে আমার বান্ধবীটা ছিল না, ও আবার মনে মনে কী ভাবতে সেজন্য আমি বলতে পারিনি। সত্যি আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। আচ্ছা ঠিক আছে, ভালোবাসবে তো আমাকে? আবার ফাঁকি দেবে না তো? সত্যি ফাঁকি দেবে না তো? আর তুমি যেটা ভাবছো আসলে সেটা নয়, তুমি যে বলছো যে আমি ক্ষেত খামারে কাজ করি, আসলে মানে কর্ম কোনোটাই ছোট না, কর্ম সবটাই বড় চোখে দেখতে হয়, ছোট থেকেই বড় হয়। কিন্তু তারপর তোমাকে আমার খুব ভালো লেগেছে, প্রেম ভালোবাসায় কোনো গরিব দুই মানে না। ঠিক আছে বলছো ঠিক আছে, কিন্তু আসলে পরবর্তীতে তুমি যদি এই কথা বলো তো সমস্যা হবে, তুমি খেতে খামারে কাজ করো, তোমার সাথে আমার সাথে সম্পর্ক জীবনে সম্ভব না, তোমার দাম করে দেবো। না শোনো, আমি একথা কখনো বলবো না, আমি তোমাকে সত্যি সত্যি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমি ভালোবাসি, চলো।
আরে তুই ওরে ভালোবাসলি? ওরে তো ভালোবাসছিলাম আমি। থাক, আমার ভালোবাসা আমার মনেই থাক। ভালো থাকিস তোরা, ভালো থাকিস।